আমি এমন কিছু রান্না দেখাবো ঝটপট 30 মিনিটে কি রান্না করা যায়। আজ করব চিকেন সিজলিং। মুরগির বুকের মাংস লম্বা করে কেটে নিয়েছি হাফ কেজি, সরিষার তেল 1 চামচ, কিছুটা খাবার রং, 1 চামচ কর্নস্টার, 1 চামচ সয়া সস, আদা 1 চামচ, রসুন 1 চামচ, কিছুটা লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া। এইগুলো আমি একে একে সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। রংটা অপশনাল, আপনার ইচ্ছে হলে দিবেন, না দিলেও কোনো সমস্যা নাই। দিলে একটা সুন্দর রং আসে, তাই আমিও একটু দিয়ে দিয়েছি। কর্নস্টার দিয়ে এখন আমি এগুলোকে সব ভালো করে মেখে নিব, যাতে কোথাও কর্নস্টার বা মশলাগুলো দলা পেকে না থাকে। এটা মাখানোর পরে আমি চলে যাব মূল রান্নায়। আমার সরিষার তেলটা দিয়ে দিলাম। আমার রান্নায় আরও কিছু লাগবে। লাল সবুজ ক্যাপসিকাম নিব, ব্রোকলি, পেঁয়াজ। এই মাখানো মাংসগুলো 1/4 কাপ তেল, 1/4 কাপ বাটার, কয়েকটা কাঁচা মরিচ, এখানে আছে 2 চামচ সস, 1 চামচ কর্নস্টার, লাল সবুজ ক্যাপসিকাম, পেঁয়াজ আর ব্রোকলি। এইগুলো সবই আমি হাফ কাপ করে নিয়েছি। আপনাদের ইচ্ছে হলে এগুলি কম বেশি করে দিতে পারেন। 2 কোয়া রসুন কুচি করে নিয়েছি। এখন আমি প্যানে তেল দিয়ে মাংসগুলো এখানে ভেজে নিব। চিকেন সিজলিং এই খাবারটা ফ্রাইড রাইস, পোলাও, খিচুড়ি, এমনকি রুটি পরোটার সাথে খেতেও ভালো লাগে। আমি আপনাদের জন্য 30 মিনিটে রান্না করা যায় এমন বেশ কিছু রেসিপি দেখাবো। আর আপনারা যদি কেউ 30 মিনিটের কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে, আপনারা আমাকে ইনবক্স করবেন, আমি সেই রান্নাগুলো দেখাবো। আর আমি তো আমার নিজের প্ল্যান মতো কিছু রান্না নিয়ে আসবই। চিকেনগুলো ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। আর এখন আমি এটার সাথে বাটার দিয়ে দিব চিকেন ভাজার সাথেই। কেউ ইচ্ছে করলে চিকেনগুলো ডুবো তেলেও ভাজতে পারেন। আমার তেল বেশি ইউজ করার ইচ্ছে নাই, যার জন্য আমি অল্প তেলেই দেখালাম। আর এতে খাবারের স্বাদ কিছুতেই কম হবে না। মাংসগুলো ভাজা হয়ে আসছে, আমি এখন এইগুলি তুলে নিয়ে এই তেলেই আমি বাকি রান্নাটা করব। কেউ ইচ্ছে করলে এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো তেল মশলা বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। কিন্তু আমার যে রেসিপির যতটুকু আমি পরিমাণ দেখিয়েছি, এইটুকু করলে আমার মতোই রান্নাটা হবে। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ। রসুন আর পেঁয়াজ আমি দুটো একটু নেড়ে চেড়ে একটু হালকা ভাজা ভাজা করে নিব, যাতে পেঁয়াজের কাঁচা একটা গন্ধ না থাকে। পেঁয়াজ রসুন আমি যেটুকু রান্না চাচ্ছি সেটা হয়ে গেছে। এখন দিয়ে দিব ব্রোকলি। আমি ব্রোকলিগুলো কাঁচাই নিয়েছি, এটা সিদ্ধ করে নেইনি। আর রান্নাটায় আমি ক্যাপসিকাম এবং ব্রোকলি এইগুলি একটু শক্ত শক্তই থাকবে, একেবারে নরম হয়ে যাবে না। এখন দিয়ে দিব লাল সবুজ ক্যাপসিকামগুলো।
একটু নেড়ে চেড়ে নিচ্ছি সবগুলো সবজি, পেঁয়াজ, রসুন। আমি একটা সস করে রেখেছি, যেখানে আছে 1 চামচ সয়া সস, দিয়ে দিলাম কাঁচামরিচ, আর আছে 1 চামচ সুইট সস। এই দুটো আমি একসাথে মিক্স করে নিয়েছি, দিয়ে দিলাম। সস দিয়ে আমি সবগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে একটু রান্না করে নিচ্ছি। বেশি রান্না করা যাবে না, তাহলে ক্যাপসিকাম এবং ব্রোকলির কালার চেঞ্জ হয়ে যাবে। আর এই রান্নাটা একটু ভেজিটেবলগুলো একটু কাঁচা কাঁচাই থাকবে। দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এই রান্নাটা খুব অল্প সময়ে হয়ে যায়, যার জন্য একটু পরপর পর্যায়ক্রমে একটা কিছু দিয়ে এটার সাথে ভালো করে নেড়ে মিক্স করে নিতে হয়। আমি 1 চামচ কর্নস্টার্চ একটু পানি দিয়ে গুলে রেখেছি, এখন এটা দিয়ে দিলাম। কর্নস্টার্চ দেওয়ার পরে এটা বেশিক্ষণ রান্না করা যাবে না। কর্নস্টার্চ এটার সাথে গায়ে গায়ে লেগে মিশে গেলে এই রান্নাটা শেষ করে ফেলতে হবে। আর যেহেতু এখানে আমি সয়া সস অনেকটা ইউজ করা হয়েছে, এই জন্য লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো বুঝেই ব্যবহার করবেন। কর্নস্টার্চ দেওয়ার পর এটা বেশিক্ষণ রান্না করতে হয় না। আমার রান্নাটা শেষ হয়ে আসছে, কর্নস্টার্চ দিয়ে দিলাম। আমি এখন সার্ভিং ডিশে তুলে নিলাম। আজ আমি চিকেন সিজলিং ফ্রাইড রাইসের সাথে সার্ভ করলাম। থ্যাংক ইউ আমার রান্না দেখার জন্য।